হ্যালো গাইস, এইটা আমার ছোটবেলার একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে। আমি আসলে আমার নানা ভাইয়ের সাথে একটু দুষ্টামি করছিলাম। তখন আমি অনেক ছোট ছিলাম, বয়স মাত্র 3-4 মাস হবে। কত সুন্দর ছিলাম আমি, আর এখন বাচ্চা কাচ্চা হয়ে পুরো বুড়ো হয়ে এত সুন্দর স্লিম ফিগারটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এরপরও আমি অনেক সুন্দর এবং সুন্দরী, আপনারা সবাই তো স্বীকার করতে বাধ্য। অবশ্যই আমি সুন্দরী, আমাকে অসুন্দর বলার কোনো অপশন আপনাদের কাছে নেই। আমি অনেক সুন্দরী, দেখেন আমার নানা ভাই আমাকে কত আদর করে।